দেখে কি মনে হচ্ছে সমুদ্রের নিচে নেমে যাচ্ছে বিশাল একটা জলপ্রপাত? শোনো, এই জিনিসটা বাস্তব, কিন্তু এটা আসল জলপ্রপাত না। এটা মরিশাসের কাছে থাকা আন্ডার ওয়াটার ওয়াটারফল ইলুশন। আসলে এখানে সমুদ্রের নিচে আছে গভীর একটা গর্ত, যাকে বলে সাবমেরিন ক্যানিয়ন। স্রোত সেই খাদের দিকে বালি আর সেডিমেন্টকে টেনে নিয়ে যায়। উপর থেকে দেখলে মনে হয় পানি নিচে নেমে যাচ্ছে, কিন্তু সত্যি সত্যি নিচে নামছে শুধু বালি আর সেডিমেন্ট, কোনো পানি না। আর মজার ব্যাপার, ড্রোন বা হেলিকপ্টার থেকে দেখলে এটা এতটাই রিয়েল লাগে যে প্রথমবার দেখা লোকজন ভাবে এটা নাকি সিজিআই, কিন্তু এটাই প্রকৃতির তৈরি এক অসাধারণ অপটিক্যাল ইলুশন, যেখানে সমুদ্র নিজেই নিজের চোখে জাদু দেখায়। এক কথায় এটাই পৃথিবীর সবচেয়ে সুন্দর ন্যাচারাল ইলুশনগুলোর একটি।